হ্যালো বন্ধুরা, টিপস 1024 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা যে বাইকটি নিয়ে রিভিউ করব সেটি হলো টিভিএস ম্যাক্স 125। বাংলাদেশের বাজারে 2019 সালে এই বাইকটি লঞ্চ করেছে। তো চলুন কথা না বাড়িয়ে বাইকটি রিভিউ শুরু করি। বন্ধুরা, এই বাইকটির অনেক অংশ টিভিএস স্ট্রাইকার 125-এর সাথে সাদৃশ্য রয়েছে। এই বাইকটির সামনে টিভিএস স্ট্রাইকারের হেডলাইট ব্যবহার করা হয়েছে। এই বাইকটির ফ্রন্টে 240 মিলিমিটারের ডিস্ক ব্রেক এবং রিয়ারে 130 মিলিমিটারের ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এই বাইকটির সামনে এবং পেছনে উভয় চাকাতেই স্পোক রিম ব্যবহার করা হয়েছে, যার ফলে বাইকটিতে টিউব টায়ার ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, এই বাইকটিতে আপনারা টিউবলেস টায়ার পাচ্ছেন না। এই বাইকটির সামনের চাকার সাইজ হলো 19 ইঞ্চি এবং পেছনের চাকার সাইজ হলো 16 ইঞ্চি। এই বাইকটির পেছনে সুইম আর্ম 5 অ্যাডজাস্টেবল সাসপেনশন ব্যবহার করা হয়েছে এবং সামনে টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এই বাইকটির পেছনে নর্মাল ব্যাকলাইট ব্যবহার করা হয়েছে। এই বাইকটিতে সেমি ট্রায়াল বাইক হওয়ায় এই বাইকটি খুব সহজে অফ রোডে রাইড করা যাবে। এবার এই বাইকটির ইঞ্জিনের কথায় আসি। বন্ধুরা, এই বাইকটিতে 125 সিসি এয়ার কুল 4 স্ট্রোক সিঙ্গেল সিলিন্ডার এসআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এবার এই বাইকটির ইঞ্জিন থেকে যে শক্তি পাওয়া যাবে তার কথা বলি। এই বাইকটির ইঞ্জিন থেকে সর্বোচ্চ শক্তি পাওয়া যাবে 10.86 বিএইচপি @8000 আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক হলো 10.8 নিউটন মিটার। এই বাইকটিতে 14.5 লিটারের ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করা হয়েছে। এই বাইকটির ড্যাশবোর্ডে সম্পূর্ণ অ্যানালগ মিটার ব্যবহার করা হয়েছে। এই বাইকটিতে আপনারা মোবাইল চার্জের অপশন পেয়ে যাবেন। এই বাইকটি 3টি কালারে পাওয়া যাচ্ছে, যেগুলো হলো রেড হোয়াইট, গ্রিন হোয়াইট এবং ব্লু হোয়াইট। এই বাইকটির বর্তমান বাজার মূল্য নির্ধারণ করা হয়েছে 1,32,900 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের এই রিভিউটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নিত্য নতুন বাইক রিলেটেড সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।